গাইস রাত এখন প্রায় 2:21 আমরা সেই লেভেলের খানা খাইতে আছি। ঠিক এভাবেই বুধবার গভীর রাতে ফেসবুক লাইভে এসে একাধিক বন্যপ্রাণী শিকার শেষে তা রান্না করে খাওয়ার দৃশ্য দেখিয়েছিলেন কয়েকজন যুবক। এগুলো শুধু বক আর ঘুঘুর মাংস, প্রায় কেজি 27টার মতন আমরা খাইছি, এতক্ষণ খাইছি, আর এক করে চলতে আছে। আর এতেই ঘটে বিপত্তি, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নজরে আসে প্রাণী কল্যাণ ও পরিবেশবাদী সংগঠন সহ এনিমেল লাভার্স সদস্যদের। এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। আমাদের কাছে আজকে সকালে একটা খবর আসে যে বালিয়াতলী ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডের বাইজিদ নামের একজন ব্যক্তি, যিনি প্রায় 20টার অধিক ঘুঘু পাখি এবং বক হত্যা করে এবং মাংস খায়, সেটা তিনি আবার ফেসবুক লাইভে এসে প্রচার করে। এরপরেই বিষয়টি সহকারী কমিশনার ইয়াসিন সাদিককে জানান তারা। পরে বুধবার সকালে বন বিভাগ পটুয়াখালীর কলাপাড়া রেঞ্জের কর্মকর্তাকে সঙ্গে নিয়ে পাখি শিকারীকে খুঁজে বের করে ভ্রাম্যমাণ আদালত। রাতে 20টি ঘুঘু ও বক পাখি জবাই করে তারা ভক্ষণ করে। সেখানে যাওয়ার পর এসিলেন স্যার সহ ভাইজিদ নামের এক লোক রান্নাবান্না করে ঘুঘু ও বক পাখিগুলো ভক্ষণ করিয়াছে। তাকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে পাখি ধরা, মারা, খাওয়া নিষেধ 2012 সালের বন্যপ্রাণী আইন মোতাবেক। উনি অস্বীকার করেন যে আমি এই আইন সম্বন্ধে অজ্ঞ নয়। তারপরে এসিলেন স্যার মহোদয় মোবাইল টিমের মাধ্যমে 10,000 টাকা জরিমানা আদায় করে। এ সময় পাখি শিকারী বাইজিদ আমিনকে 30টি দেশীয় ঘুঘু এবং শালিক পাখি শিকারের পর রান্না করে খাওয়ার অপরাধে 10,000 টাকা জরিমানা করা হয়। অভিযুক্ত বাইজিদ বালিয়াতলী ইউনিয়নের আমতলিপাড়া গ্রামের মাসুম বিল্লার ছেলে। সাক্ষীগণের উপস্থিতিতে তাকে তিনি দোষ স্বীকার করেন কিনা তা জানতে চাই। তার স্বীকারোক্তির ভিত্তিতে আমি মোবাইল কোড আইন 2009 মোতাবেক, বন্যপ্রাণী সংরক্ষণ আইনের 38 ধারা মোতাবেক তাকে 10,000 টাকা জরিমানা এবং অনাদায়ে 7 দিন বিনাশ্রম কারাদণ্ড প্রদান করি। আগামীতে কেউ বন্যপ্রাণী শিকার করলে তাকে আইনের আওতায় আনা হবে বলে জানান ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ইয়াসিন সাদিক। আমাদের এই ধরনের অভিযান নিয়মিত অব্যাহত থাকবে। অভিযান পরিচালনায় আমাকে বন কর্মকর্তা কলাপাড়া মহোদয় যথেষ্ট সহযোগিতা করেছেন এবং এনিমেল লাভার্স পটুয়াখালীর সদস্যবৃন্দ সহযোগিতা করেছেন। রাজীব বিশ্বাস, কালবেলা।